হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে আপনার ফোনে কিভাবে রিংটোন সেট করবেন। আমি আপনাদেরকে একটি অ্যাপের মাধ্যমে দেখাবো যে কিভাবে রিংটোন সেট করতে হয়। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অ্যাপটি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই থ্যাংক ইউ। তো ভিডিওটি শুরু করা যাক। তো রিংটোন সেট করার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে প্লেইটে। তো প্লেইটে ক্লিক করে দেবেন। প্লেইটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিন্তু প্লেইট কিন্তু অলরেডি ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গ্যালারির সব কিন্তু ভিডিও কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে কিন্তু আমরা অডিও করে মিউজিক মানে আমরা অডিও সং করতে পারবো। তো আমরা অডিও সং পেতে হলে আমাদের নিচের দিকে দেখতে পাচ্ছেন মিউজিকে, এখানে ক্লিক করে দিতে হবে। তো মিউজিকে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার গ্যালারি কিন্তু যত মানে অডিও সং রয়েছে এখান থেকে এখানে এই অডিও সংগুলো শো করছে। তো এখান থেকে আমার একটি সংকে চয়েস করে নিতে হবে, যে কোনো অ্যালার্ম রিংটোন, ফোন রিংটোন, মেসেজ রিংটোনের জন্য। তো আমি একটি সংকে চয়েস করে নিয়েছি। চয়েস করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, যে সংটি চয়েস করে নিয়েছি তার ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন। তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু কয়েকটি ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে সেট অ্যাজ রিংটোন। তো এখানে আমি কিন্তু সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন তিনটা অপশনাল এসেছে। প্রথমটা হচ্ছে ফোন রিংটোন, দ্বিতীয়টা হচ্ছে অ্যালার্ম রিংটোন, তৃতীয়টা হচ্ছে নোটিফিকেশন রিংটোন। তো আপনারা অ্যালার্ম রিংটোন যদি লাগাতে চান তাহলে মধ্যটা সিলেক্ট করে নেবেন, আর যদি নোটিফিকেশন রিংটোন লাগাতে চান তাহলে নিচেরটা সিলেক্ট করে নেবেন। আর যদি ফোন রিংটোন লাগাতে চান তো ফোন রিংটোনটা সিলেক্ট করে নেবেন। তাই আমি ফোন রিংটোনটা লাগিয়ে আপনাদেরকে দেখাতে চাই। তো আমি ফোন রিংটোনটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ রিংটোন সাকসেসফুল। তো আমি অন্য মোবাইল থেকে ফোন করে আপনাদেরকে দেখাবো যে রিংটোনটি সেট হয়েছে কি না। তো আমি ব্যাক বেরিয়ে আসছি, অন্য মোবাইল থেকে ফোন করছি। তো ব্যাক বেরিয়ে আসার পর দেখতে পাচ্ছেন কিন্তু আমার অলরেডি ফোনে রিংটোন লেগে গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও। কেমন লাগলো? আজকের এই ভিডিও ভালো লেগেছে তো ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে চট করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর এবং একটি লাইক করে দিও। থ্যাংক ইউ অল, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।